হ্যালো ম্যান, ওয়েলকাম টু আভার সিটিল ওয়ার্ল্ড। উই আর ব্যাক উইথ আওয়ার অ্যানাদার ব্লগ। তো তোমরা মোটামুটি যারা আমার ব্লগ দেখো তারা প্রত্যেকেই জানো যে 1 জানুয়ারি অভয়ের অন্নপ্রাশন হয়েছে। তো আজকে আমি ওর যা যা গিফট পেয়েছে সেই গিফটগুলো আমি তোমাদেরকে দেখাবো। দেখো, আমি প্রথমে স্টার্ট করছি জামা দিয়ে, যে ও কী কী জামা পেয়েছে। তো ওকে কোলে রাখা যায়নি, আমি তোমাদেরকে ড্রেসগুলো সব দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে একটা এই ড্রেসটা পেয়েছে ও। এই ড্রেসটা ওকে দিয়েছে আমার মামিমা। আমার মামা তো দাদাই ওকে ভাত খাইয়েছে আর এই ড্রেসটা দিয়েছে। তারপর দেখো এই ড্রেসটা পরেও অন্নপ্রাশনে ভাত খেয়েছে। এটাও মামিমাই দিয়েছে। দেন দেখো দেখো এখানে একটা সোয়েটারের সেট উইথ প্যান্ট, এই যে এটা দিয়েছে মাসিমণি। আর এই দেখো এই যে ছোট্ট শাড়িটা, এই শাড়িটাও আমার মামিমা দিয়েছে। আর এগুলো সবই অন্নপ্রাশনে পরবার কথা ছিল, কিন্তু সেদিনে ও এতটাই কাঁদছিল বা আনকমফোর্টেবল ফিল করে যদি, সেই জন্য এগুলো আর পরানো হয়নি। এই যে ছোট্ট শাড়ি, তো আমি ঠিক করেছি এটাকে সরস্বতী পুজোর দিন পরাবো। এরপর হচ্ছে এই সোয়েটারটা আমার বাপি দিয়েছে ওকে, এরকম ফ্রক কাটিংয়ের সোয়েটার। আর এবার তোমাদেরকে দেখাই যে ও কী কী, তো এই পিতলের থালা বাসনের যে সেট হয় সেগুলো কী কী পেয়েছে সেগুলো আমি একটু দেখাই। এখানে দেখো এই যে থালা বাসনগুলো খেয়েছে, এগুলো আমার বাপি দিয়েছে। আর এগুলো তোমরা দেখেছো এর আগে, তাই জন্য আমি এগুলো আর খুলে দেখাচ্ছি না। আমি নেক্সট যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি। এখানে দেখো এই থালা, গ্লাস আর বাটির সেটটা আমার এক জায়ের বাপের বাড়ি থেকে এসেছে গিফট হিসাবে। নেক্সট দেখো এই ঝিনুকার বাটিটা একজন জেঠিমা গিফট করেছে। আর এখানেও দেখো একটা ঝিনুকার বাটির সেট, এই ঝিনুকার বাটির সেটটাও আমার এক জায়ের বাপের বাড়ি থেকে এসেছে। দেখো এই সবগুলো থালা বাসন একবারে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর ওর প্রত্যেকের থেকেই একটা করে সেকেন্ড গিফট ওর পাওনা আছে। এগুলো ঘরোয়া অনুষ্ঠানেই সবার তরফ থেকে এইগুলো গিফট এসেছে। আর এবার তোমাদের দেখাই ও কী কী জুয়েলারি গিফট পেয়েছে। এগুলোও আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, কারণ ব্যাক ক্যামেরায় দেখালে ভালোভাবে দেখানো যাবে। দেখো এই আংটিটা দিয়েছে একজন জেঠিমা, খুব সুন্দর দেখতে, লাভ সাইন আছে সামনেটা। আর আংটিটা খুব বড়, আমি ওকে পরিয়েও ছিলাম। দেখো এখানে সুতো বাঁধা রয়েছে, সুতো বেঁধে পরাতে হয়েছিল ওকে। আমাদের সবারই খুব পছন্দ। চলো নেক্সটটা দেখাই। নেক্সট দেখো এই আংটিটা দিয়েছে আমার বড়মণি আর পিসাই। এই আংটিটাও ওকে পরিয়েছিলাম, আর এই আংটিটা ওর হাতে খুব সুন্দর ফিটিংস হয়েছিল, একদম ওর মাপের হয়েছে। নেক্সট দেখো একজোড়া কানের রিং, এই রিংটা দিয়েছে আমার বাপি। তো রিংটা ও যখন একটু বড় হবে, যখন ওর কান বিধানো হবে, তখন ওকে পরাবো। আর রিংটাও খুব সুন্দর হয়েছে। তো নেক্সট দেখো একটা রূপার কয়েন, এই কয়েনটা দিয়েছে আমার ছোট পিসিমণি। আর আমি খুবই খুশি হয়েছি এই রূপার কয়েনটা পেয়ে। তো চলো এরপর দেখাই আমার দাদা ওকে কি দিয়েছে। তো দেখো আমার দাদা এই বালাগুলো দিয়েছে, এই বালাগুলোকে পরিয়েও ছিলাম, আর খুব সুন্দর দেখতে হয়েছে বালাগুলো। দেখো একটু ভালো করে দেখাচ্ছি আমি। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাইকে টাটা করে দাও, বলো টাটা টাটা।